নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো মাংস রান্নার রেসিপি। তো আমি বাড়িতে কিভাবে খুবই অল্প উপকরণ দিয়ে মাংস রান্না করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করে দেখাবো। তো চলো দেখে নিই আজকের রেসিপিটি। তো প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি আলু, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা ও কাঁচা লঙ্কা। তো এখানে নিয়ে নিয়েছি মাংস। তো মাংসটাকে আমি প্রথমে মেখে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি জিরে ও ধনেপাতা গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য তেল। এবার আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এবার আমি 10 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দেব। তো এর মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরষের তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেব। সামান্য লবণ ও হলুদ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার একই কড়াইতেই দিয়ে দেব জিরে, শুকনো লঙ্কা, এবার দিয়ে দেব পেঁয়াজ, দিয়ে দেব কাঁচা লঙ্কা। খুন্তি দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো ভালোভাবে নেড়েচেড়ে কষাতে হবে। কিছুক্ষণ নেড়েচেড়ে দিয়ে দেব টমেটো। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। তো মাংসটা কষানো হয়ে গেছে, মাংস থেকে তেলটা ছেড়ে এসেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে এবং জলটা অনেকটাই টেনে গেছে। এবার দিয়ে দেব গরম মশলার গুঁড়ি 1 চামচ। এবার একটু নেড়েচেড়ে নামিয়ে নেব। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।